তুমি এত অবহেলা করে দুঃখ দাও, তবুও কেন তোমার পিছনে পড়ে থাকি জানো? কারণ আমি তোমাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তোমার অবহেলা, দুঃখ, কষ্ট পেয়েও যখন কান্না করি, নিঃশ্বাস থমকে আসি, তখন আমি অনুভব করি যে আমি তোমাকে ছাড়া অচল, একদমই শূন্য। তাই তোমার শত কোটি অবহেলার পরেও আমি তোমার পিছনে পড়ে থাকি। জীবনে অনেক কঠিন সময় পার করেছি, তবে এখন যে সময়টা পার করছি সেটা কখনো কল্পনা করতে পারিনি। জীবনটা যে এত নিষ্ঠুর হবে সেটা ধারণার বাইরে ছিল। মাঝে মাঝে নিজের ভাগ্যটাকে নিয়ে অনেক আফসোস হয়। জীবনটা তো এমন হওয়ার ছিল না। মাঝে মাঝে এটাও মনে হয় জীবনটা আর একটু সুন্দর হলে কি এমন ক্ষতি হতো। পছন্দের মানুষটাকে ভালোবেসে বিয়ে করার পর প্রতিটা মেয়ের একটাই চাওয়া থাকে, সেটা হলো মেয়েটি যেন তার বাবা মার কাছে আফসোসের বদলে গর্ব করে বলতে পারে, দেখো বাবা, দেখো মা, আমার পছন্দটা খারাপ না, আমি সঠিক মানুষটিকে বেছে নিয়েছি। দেখো আজ আমি কতটা হ্যাপি। প্রিয়, তোমাকে যে ভালোবেসে আগলিয়ে রাখতে পারবে তুমি তাকেই বেছে নাও। না না না, আমি রাগ বা অভিমান করে বলছি না। আমি বুঝতে পেরেছি তুমি আমার সাথে ভালো নেই, তাই তোমার ইচ্ছেগুলো পূরণ করতে পারিনি। জানো, মাঝে মাঝে মনে হয় তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু আমি যে এটাও চাই না আর খারাপ থাকার কারণ হই। জানি কোনো তুমি আর আগের মতো আমাকে ভালোবাসো না, আমাকে দোষারোপ করি না। হয়তো এর কারণটাও আমি। তবে কখনো যদি প্রয়োজন হয় কল দিও।